কোথা থেকে আসছেন ভাই? সিলেট থেকে। সিলেট থেকে আসছেন। অফার চলতেছে এই যে লাভ বার্ডের অফার, কারণ একটা খামার কিনছিলাম অনেকগুলি পাখি। আচ্ছা এই সিজনের লাস্ট রিং নেক বেবি। আচ্ছা, যখনই পেট খালি হয়ে যাচ্ছে তখনই দিয়ে চলে দোকান। আচ্ছা, এটার এজ কি রকম আছে? 4 মাস। হাটের মধ্যে পাখি ছুটে গেলে এরকমই অবস্থা হয়। বন্ধুরা দেখেন, ধরাতে পাখিরা চলে গেল। এই কোথায় গেছে পাখিরা এখন? আসসালামু আলাইকুম, আরিফ কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই আছেন? আপনার হাতে কি ভাই এগুলা? এই সিজনের লাস্ট রিং নেক বেবি। আচ্ছা, রিং নেক বেবি এই সিজনের লাস্ট। এটা হচ্ছে হল্যান্ডের ব্লাড লাইনের, বাট এদের অনেকগুলো ঠোঁট লাল হয়, অনেকগুলো হচ্ছে আপনার হালকা হয়, হালকা হয় গোলাপি। তো এইটা কি হালকা না হালকা কি হবে? হ্যাঁ হালকা। অনেকে বলে যে এটা ইন্ডিয়ান, আচ্ছা, আসলে না, ইন্ডিয়ান ব্লাড লাইন না, এটা হল্যান্ড ব্লাড লাইনেরই। আচ্ছা, আর এই সিজনের লাস্ট বাচ্চা। লাল বাচ্চা। অনেকে বলতেছিল এটা নাকি খুব ওজনদার। এত ওজন করলেন কিভাবে? এটা খাওয়ায় কি খাওয়াইছেন ভাই এটারে? এটা হচ্ছে ওই যে আমার কাছে আমার নিজের বানানো আছে। আচ্ছা, হ্যাঁ, আমার প্রত্যেকটা বাচ্চাই দেখেন ওই যে ওইখানে সানকুনুরও আছে। আচ্ছা, আচ্ছা, এই সবগুলো আপনার নিজের বানানো হ্যান্ড ফিডিং খাওয়াইতেছেন, তাই তো? আচ্ছা, খুব একটা পোল্ট্রি মুরগির সাইজের না, আপনিও দেখছেন, ওই যে বাইরেও দেখছে। হ্যাঁ, এগুলোর ওজন তো অনেক মাশাআল্লাহ দিলে ভালো এবং স্বাস্থ্যসম্মত। এটা মোটামুটি আপনার 400 গ্রামের উপরে আছে। আচ্ছা, এজ কত করে, মানে এজ কতটুকু হয়েছে এটা? এটা 25 দিন, এইটা ধরেন যে আপনার 20 দিন বা 22 দিন এরকম। 20-22 দিন এবং 25 দিনের আর কি। এই সাইজের আপনার পাখি। তো দাম কত যাচ্ছেন ভাই? এগুলো হচ্ছে আপনার 16,000 টাকা পিস। 16,000 টাকা সিজনের লাস্ট বাচ্চা। 16,000 টাকা হয়তো পিস। সবাই জানে যে আচ্ছা। এটা আর পাওয়া যাবে কিনা এবছরে, এত ছোট আর জানি না। আচ্ছা, আচ্ছা, হয়তো আবার সামনের সিজনে ইনশাআল্লাহ। আচ্ছা। আর যারা দুইটা নিবে অবশ্যই কমায় রাখবো ইনশাআল্লাহ। যারা দুইটা নেবে অবশ্যই কমায় রাখবেন আর কি। আচ্ছা, আচ্ছা, এই হচ্ছে আমাদের আরিফ ভাইয়ের ইয়েলো রিং এই যে নেক। হয়তো বলবেন যে রিং নেক না, এই যে দেখেন সানকুনুরের সাইজ দেখেন, সানকনিওর সাইজটা মাশাআল্লাহ দিলে। এই দেখেন একবারে ওর গ্রোথ দেখেন, একদম আর স্বাস্থ্যসম্মত গ্রোথ হ্যাঁ। এবং খুব চমৎকার পাখি আর কি। দেখছেন সানকুনুর। এটা কি ভাই আমাদের রিং লাগাই দিছেন? এটা হ্যাঁ, রিং লাগানো, হোম ব্রিডের রিং লাগানো। হোম ব্রিডের রিং লাগানো। আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছেন ভাই? এটার প্রাইস হচ্ছে হলো আপনার ফিক্সড, যদি কেউ নেয় 14,000 টাকা। ফিক্সড, একদম ফিক্সড প্রাইস 14,000 টাকা না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, খুব এটা হলো সুন্দর। সানকুনুর, সবগুলো বেবি দেখছেন হ্যাঁ, মাশাআল্লাহ অনেক হেলদি। সব হলো এই যে অনেকগুলো লাভবার্ডের যে বেবিগুলো আছে দেখছেন, এগুলো হচ্ছে হালকা হালকা ফ্লাই করতে পারে এখন। হালকা হালকা ফ্লাই করতে পারে না? হ্যাঁ, এগুলো হচ্ছে 2,000 টাকা পিস। 2,000 টাকা পিস। হ্যাঁ, এই কোনটা হচ্ছে আপনার 3,000 টাকা। কোনোটা 3,000 টাকা না? হ্যাঁ, রেড ফ্যাক্টরের বেবি। রেড ফ্যাক্টর আছে, রেড ফ্যাক্টরের কোনো 3,000 টাকা। গ্রেডে 1,000 টাকা, ঝর্ণা পাল্টা হচ্ছে আপনার 1500 টাকা। ঝর্ণাপাল 1500 টাকা। আচ্ছা, আর এখানে ককাটেলো যেগুলোই নেবে সব হচ্ছে আপনার 5,000 টাকা জোড়া, 5 মাস বয়স। 5,000 টাকা জোড়া, 5 মাস বয়স। জি। আর এখানে কি আছে ভাই? এখানে তো চমৎকার চমৎকার। হ্যাঁ, এখানে হচ্ছে আমার এই যে এটা হচ্ছে টেম করা। আসো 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 পিতি, এর নাম ধরে ডাকলে পিপি পিপি। হ্যাঁ, মাথা চুল কাটে দেয়। এই যে দেখেন পিতি, পিপি। আসো এ ফুললি টেম। এ ফুললি টেম? হ্যাঁ, ফুল ফ্লাইং টেম, ফুল টেম। আচ্ছা, আচ্ছা। এর বয়স হচ্ছে আপনার 8 মাস। 8 মাস বয়স না? জি, দেখেন কি সুন্দর হাতে করে বসে আছে। এর বাইরে বের করলেও যাবে না, কিন্তু বাজারে অনেক গ্যাঞ্জাম তো। হ্যাঁ, হ্যাঁ, মানে হয়তো একজন ধরে নিয়ে ধরে টান দিল, চলে গেল। চলে গেল। এখানে লাভবার্ড গুলো সব টেম। লাভবাগুলো সব টেম? হ্যাঁ, এই যে দেখেন সবগুলো আচ্ছা, টেম। আচ্ছা, আচ্ছা। এই যে সব টেম। সব টেম। এগুলো হচ্ছে 2,000 টাকা পিস। এগুলো 2,000 টাকা পিস না? জি। আচ্ছা, মাশাআল্লাহ দিলে আরিফ ভাইয়ের কাছে খুব সুন্দর এবং খুব ভালো পাখি আছে। এই হচ্ছে আজকে হ্যাঁ, আমাদের। আজকে একটু লেটে আসছি, বাসায় আরো অনেক পাখি আছে, আনতে পারিনি। আচ্ছা, কারো যদি প্রয়োজন হয় অবশ্যই যাই নিয়ে আসবেন আমার লোকেশনে। আমার লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানার পিছনে, আচ্ছা। সাগুপ্তা। সাগুপ্তা বলে? হ্যাঁ, ফোন নম্বর 01740 ওকে। আর একটা টিপস দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এখন গরম সিজন জি, শেষ হয়ে যাচ্ছে, সামনে ব্রিডিং সিজন আসছে। জি। আপনাদের বক্সগুলো অনেকদিন ধরে পড়া আছে, বক্সগুলো কাজ করবেন, নিম পাতা দিয়ে একটু স্প্রে করে দিবেন। আর ব্রিডে দেওয়ার আগে, নেস্টিং দেওয়ার আগে নেস্টিং এর নিচে একটু নিম পাতা দিয়ে রাখবেন, তাতে কোনো পোকা বা ছত্রাক জন্মাবে না। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। জি আছে, আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই, আজকে সকাল সকালে বেশ ভালোই পাখি বিক্রি করলেন ইনশাল্লাহ। হ্যাঁ, আজকে সকালে আসার সাথে সাথে আলহামদুলিল্লাহ ভালোই বেচে কিনা। আচ্ছা, দেখ যা আছে যে কটা আছে এখান থেকে শুরু করি। আমরা এই পাশ থেকে শুরু আমরা এই পাশে শুরু করি। এটা হচ্ছে এটা হলো অ্যালবিনো রিং নেক, এটা রেড আই। আচ্ছা। এটা মাস্টার ব্রিডিং পেয়ার এবং সাইজটা দেখেন দূরে থেকে লেজটা সহ ভাসকে আছে, অনেক বড় লেজ, অনেক বড় লাগছে। খুব সুন্দর
সুন্দর পাখিটা। আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা আমরা দাম চাচ্ছি 40,000 টাকা। 40,000 টাকা যাচ্ছেন না? হ্যাঁ, পাশে আছে টার্কিশ ব্লু রিংনেক, আচ্ছা, খুবই অ্যাক্টিভ। সামনের কাঠিতে যেটা বসা এটা ফিমেল এবং গলায় মালা যেটা আছে এটা মেল। এটা মেল না? হ্যাঁ, আচ্ছা, এই জোড়াটা ফুল অ্যাডাল্ট পেয়ার, এবার শীতে আর কি ব্রিডে দেওয়া যাবে। আগে ব্রিডিং হিস্ট্রি না, আগে ব্রিড করে নিয়ে ফার্স্ট টাইম ব্রিডে যাবে। ফার্স্ট টাইম ব্রিড করবে না? হ্যাঁ, এই জোড়াটা আমরা দাম চাচ্ছি 35,000 টাকা। 35,000 টাকা তার যাচ্ছেন। নিচে দেখেন ঝান্ডিয়া কোনোর আছে। আচ্ছা, হ্যাঁ, এই এটা কত খুব সুন্দর। সুন্দর। এটা ডিম বাচ্চা করা পাখি। ডিম বাচ্চা করা পাখি না? এই যে বাম পাশে যেটা ফিমেল আর ওটা হচ্ছে এটা ফিমেল। এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। এটা মেল, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। খুবই অ্যাক্টিভ পাখি এবং নখ ঠোঁট কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ। আচ্ছা, খুব সুন্দর। এ- এটার দামটা 36,000 টাকা। দাম 36,000 টাকা, তাই? আচ্ছা, আর এখানে আছে আপনার এই ক্রিম কালার রেড আই যেটা ফিমেল, জি আর এটা বলে আপনার হোয়াইট মানে অ্যালবিনো ডমিনেন্ট পাইট। জি জি জি। এটা হচ্ছে ডমিনেন্ট পাইট, হোয়াইটটা হচ্ছে আপনার মেল আর ক্রিমিনোটা হচ্ছে ফিমেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়াটা মাস্টার ব্রিডিং পেয়ার এবং ভালো বন্ডিং আছে। এই জোড়াটা আমরা দাম চাচ্ছি 40,000 টাকা। 40,000 টাকা যাচ্ছে। আর বন্ধুরা দেখতেছেন কত সুন্দর, ক্যামেরা দেখে ভয় পায় না, তার মানে বোঝা যাচ্ছে যে এটা ফ্রেন্ডলি আর কি, ফ্রেন্ডলি হ্যাঁ, পাখি। friendly পাখি, কোনো ফ্রেন্ডলি ভয় পায় পাখি, না। ভয় পায় না, ভালো। এগুলি খামারের পাখি তো মোটামুটি মানুষ দেখলে ভয় পায় না এবং চুপচাপ থাকে, শান্ত থাকে। আচ্ছা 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 এরপরে নিচে আছে আপনার লুটিনো ক্রোকোডাইল, আচ্ছা, লুটিনো। সেমি অ্যাডাল্ট। হ্যাঁ, সেমি অ্যাডাল্ট পাখি। আচ্ছা, এই লুটিনো ক্রোকোডাইলগুলো হচ্ছে আপনার বয়স 7 থেকে 8 মাস বয়স। এগুলো আমরা দাম চাচ্ছি 6,000 করে জোড়া। 6,000 করে যাচ্ছে না? হ্যাঁ, লোকাল ব্রিডের পাখি এবং খুব সুন্দর, মানে আচ্ছা, সুস্থ সবল। এখানে মেল কোনটা, ফিমেল কোনটা? এই যে মেল হচ্ছে আপনার যে হচ্ছে সাদা যেটা লুটিনো, এটা হচ্ছে মেল। আর আচ্ছা। লুটিনো পার্ল যেটা ওটা হচ্ছে ফিমেল। ফিমেল। আচ্ছা, এটা হচ্ছে ফিমেল হ্যাঁ, এবং ওটা হচ্ছে এটা male। হচ্ছে মেল। হ্যাঁ, এবং মেলের ডানার নিচে কোনো ফোঁটা থাকে না, ফোঁটা নাই, এবং আচ্ছা। ফিমেলের ডানার নিচে ফোঁটা আছে। আচ্ছা, এটা হচ্ছে ফিমেলের ডানার নিচে ফুটা থাকবে এবং মেলের ডানার নিচে কোনো ফুটা থাকবে না। এটা হচ্ছে ককাটেলের মেল ফিমেল হ্যাঁ, চিহ্ন করার একটা উপায়। আচ্ছা, এটা কি এই এইটা নিচে একটা পেয়ার আছে। এই একটা নিচেও পেয়ার আছে বন্ধুরা, দেখতে এগুলো পাচ্ছেন? 6 করে জোড়া। এগুলো 6 করে না? আচ্ছা, চমৎকার পাখি। আচ্ছা, এই যে মেল ফিমেল চিনার জন্য ককাটেলের কত বয়স সময় লাগে? আসলে 8 মাস আগে চেনা যায় না। 8 মাস হলে তখন ওই মেলের ফোঁটাটা ভ্যানিশ হয়ে যায়, আচ্ছা, সাদা হয়ে যায়। 8 মাস লাগে। এখানে একটা আছে আপনার 6 থেকে 7 মাস বয়স, অ্যালবিনো যেটা ওটা মেল। এটা মেল না? হ্যাঁ, আর হোয়াইট ফেস পাল যেটা এটা ফিমেল। এটা হচ্ছে ফিমেল। সেমি অ্যাডাল্ট পেয়ার। এগুলোর দাম চাচ্ছে 8,000 টাকা করে। দাম দিচ্ছেন 8,000 টাকা করে। আচ্ছা, চন্দন আর পাখি। পাশে আছে গ্রিন চিক কুনুর, জি, মেল ফিমেল কনফার্ম আছে, 7 মাস বয়স। এগুলোর দাম চাচ্ছে 8,000 টাকা। এটাও 8,000 টাকা যাচ্ছে। আচ্ছা, নিচে একটা আছে গ্রিন চিক কুনুরের মেল এবং পাইনাপেল কুনুরের ফিমেল। ফিমেল, জি, এটা 8,000 টাকা পড়বে দাম। এইটাও 8,000 টাকা পড়বে। হ্যাঁ, এখানে ককটেল আরেকটা জোড়া আছে, হ্যাঁ, এই 6 থেকে 7 মাস বয়স। এই জোড়াগুলো রাখা যাবে 6,000 করে। 6,000 টাকা। আর বাকি এখানে এক পিস। এখানে লুটিনো একটা ইংলিশ বাজরিকা আছে মেল, বয়স 1.5 বছর। 1.5 বছর। এটা আমরা দাম চাচ্ছি আপনার 2,500 টাকা। 2,500 টাকা যাচ্ছেন দাম। লোকাল ভাই, আপনার অ্যাড্রেসটা এবং ঠিকানাটা কি বলে দিন? আমার কন্ট্যাক্ট নাম্বার 0183-9790-161। আর আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দা। জি জি এবং আমার ব্যানারের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, জি। প্যারট বার্ড সেভিয়ারি। আচ্ছা, এখান থেকে দেখেও মানুষকে ফোন দিতে পারবে। ওকে, ধন্যবাদ ভাই। ধন্যবাদ। ভাই, পাখিগুলো কি আপনার? আচ্ছা, এটার এজ কিরকম আছে? 4 মাস। মেল ফিমেল কি কনফার্ম করা আছে আপনার এখানে? বাচ্চা পাখি। খাঁচার ভিতরেটা টেম, এইটাও টেম, তাই না? আচ্ছা, এগুলো প্রাইস কত করে যাচ্ছেন? 17,000 করে চাচ্ছিলেন। আচ্ছা, ফিক্সড প্রাইস না, দাম কমানো যাবে। আর এইটার কতটুকু হবে ভাই এজ? এইটা ভাই আপনার এই তো 1 মাস প্লাস। 1 মাস প্লাস। আচ্ছা, চমৎকার সুন্দর পাখি। এগুলো তো সব সানকনিওর না ঝান্ডিকনিওর এগুলো? হ্যাঁ, এই দুটো সানকুনু, এটা ঝান্ডিকুনু। আচ্ছা, এটা হচ্ছে সানকনিওর আর এটা হচ্ছে ঝান্ডিকনিওর। আর ভিতরে আছে হচ্ছে ককাটেলের রেড আই। রেড আই না? হ্যাঁ, আর একটা আছে আপনার ফর্ম। আর হচ্ছে ফন। আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন? এগুলোর প্রাইসটা ছিলাম ভাই 1700 টাকা করে। 1700 করে চাচ্ছেন। আচ্ছা, আপনি নাম্বারটি একটু বলবেন। 013 013 0404 0404 2599। 2599। ভাই, নামটা? আমার নাম জয় ভাই। জয়। হ্যাঁ। আর লোকেশন ভাই? মিরপুর 1। মিরপুর 1। হ্যাঁ, আমি এখানকার ইচ্ছা। এইখানকার। ধন্যবাদ ভাই। রহিম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন ভালো ভাই। আপনার কাছে কি কি পাখি আছে আজকে আমাদের দর্শকদের জন্য একটু দেখাবেন? তো নিত্য থাকেই, তো আজকে টেম বেবি রয়েছে। আচ্ছা, এখানে আছে 3 পিস লোটিনো পকাটেল। 3 পিস লোডিনো ককাটেল না? তার পিস পড়বে 2500 টাকা। পার পিস 2500 টাকা করে পড়বে। এগুলোর বয়স কিরকম হয়েছে ভাই? এগুলোর বয়স 1 মাস। 1 মাস বয়স হয়েছে না? আচ্ছা, এগুলো কয় বেলা করে হ্যান্ড ফিডিং দিচ্ছেন ভাই? 4 বেলা।
4 বেলা করে হ্যান্ড ফিডিং দিচ্ছে, মানে যখনই পেট খালি হয়ে যাচ্ছে তখনই তখনই দিচ্ছে খাওয়া না? দরকার। কারণ বর্তমানে এখন হ্যান্ড ফিডিং এর দুরবস্থা, দূর অবস্থা না? এই জন্য পাখিগুলোর গ্রোথ ভালো রাখার জন্য বেশি আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, কত করে চাচ্ছেন ভাই বললেন? পার পিস 2500 টাকা। পার পিস 2500 টাকা করে। আর আর কি আছে ভাই আমাদের দর্শকদের জন্য আজকে? তারপরে এখানে রয়েছে 2 পিস পাইনাপেল কোনর আছে, পাইনাপেল কোনোর আছে, তারপরে 2 পিস গ্রিন চেক কোনর আছে, গ্রিন চিক কোনোর আছে, পাইনাপেল কোনোর এবং গ্রিন গ্রিন চিক চেক কোনোর। কোনর যেটা নিবে 4000 টাকা পিস। 4000 টাকা পিস। হ্যাঁ, এগুলা হচ্ছে একদম কত সুন্দর পাখি, একদম হেলদি পাখি, স্বাস্থ্য সবল পাখি, চমৎকার পাখি। 4000 টাকা করে পিস, যেটাই নেবেন খুব সুন্দর করে পাখি। তো এগুলোর এক একটার বয়স কি রকম আছে ভাই আপনার? এগুলা এক একটা বয়স 1 মাস 1 মাসের উপর আছে। 1 মাস 1 মাসের উপরে আছে না? তারপরে এখানে 2 পিস সান আছে, 2 পিস সানকনিওরের বেবি আছে, যারা হ্যান্ড টিম করে রেড যাচ্ছে। ফ্যাক্টর কিন্তু এই দেখেন মাথা লাল আইসা আচ্ছা আচ্ছা, রেড ফ্যাক্টর গুলো না? এটা পড়বে 12000 টাকা ফিক্স। এইটা পড়বে 12000 টাকা ফিক্স, হ্যাঁ, আর এটা পড়বে 10000 টাকা। আর এটা পড়বে 10000 টাকা। আচ্ছা, ঠিক আছে। তারপরে এখানে 3 পিস লরি বেবি আছে, 3 পিস লরির বেবি আছে। একটা হচ্ছে ইয়েলো কলার আর দুইটা হচ্ছে সরি, একটা হচ্ছে রেড কলার, দুইটা ইয়েলো কলার। আচ্ছা, এটা রেড হচ্ছে কলার রেড ইয়েলো কলার, কলার, এটা হচ্ছে এটা এই দুইটা ইয়েলো কলার, এটা হচ্ছে রেড কলার। আচ্ছা, এটা হচ্ছে রেড কলার আর এই দুইটা হচ্ছে ইয়েলো কলার, ইয়েলো কলার। যেটা নিবে 10000 টাকা। একদম 10000 টাকা। 10,000 টাকা। দামাদামি করার কোনো সুযোগ আছে দামাদামি নাকি? হবে না, কোনো দামাদামি কারণ হবে না। বাজার থেকে সবচেয়ে কম দামে দিতেছে, তো এখানে তো দামাদামি অপশন। কোনো দামাদামি হবে না। আচ্ছা, তারপরে এখানে 3 পিস লাভবাটের বেবি আছে, গ্রিন পিস পিস, লাভবার্ডের বেবি, গ্রিন ফিশারের বেবি আছে, যেটা নেবে 2000 টাকা পিস। যেটা নিবে 3000 টাকা 2000 টাকা পিস। পিস। 2000 টাকা পিস। আচ্ছা আচ্ছা, সুন্দর, চমৎকার এবং খুব ভালো পাখি। আর এই পাখিগুলো বড় হওয়ার পরে সুন্দর দেখতে হয়, ফার্স্ট ক্লাস হয়। আর কি আছে ভাইয়ের কাছে আজকে? তারপরে এখানে ককাটেল আছে 1 পিস। আচ্ছা, ককাটেল আছে এক পিস। এটা মেল কথা বলে, মেল কথা বলে? হ্যাঁ, মানে সিজ কথা দেয় বিভিন্ন ধরনের, আর কথা মিঠু বলে। মিঠু বলে না? আচ্ছা আচ্ছা, তাহলে কথা বলা। এটা দাম পড়বে ককাটেল 3000 টাকা। এটা দাম পড়বে 3000 টাকা। আচ্ছা, আর এই পাখি রানিং পেয়ার, গ্রিন চেক ইয়েলো সাইডেড, ইউরো সাইডের কনিও রানিং পেয়ার, এই তো? রানিং পেয়ার, এটা পড়বে 12000 টাকা। এটা পড়বে 12000 টাকা। আচ্ছা, খুব সুন্দর বাকি। তো ভাই আপনার ফোন নাম্বার এবং লোকেশনটা বলে দিবেন। 0167 জি বলেন। 22 জি 63 জি 796। 796। জি, লোকেশন পুরান ঢাকা, নারিন্দা। পুরান ঢাকা, নারিন্দা। ধন্যবাদ ভাই। ধন্যবাদ। সাইফুল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া? আছি ভাই ভালো। এই দুইটা কি নিজেদের মধ্যে খাওয়া খাই ভরাইতেছে নাকি ভাই? না, এই তো বাচ্চা পাখি, এরা এরকম একটু করতেছে। এরকম একটু করতেছে না? হ্যাঁ, খাওয়া ট্রাই করতেছে আর কি, খাওয়ার বাচ্চাদের try বাবা মা। ভাবতেছে খাওয়ার শিখাইতেছে আর কি। হ্যাঁ, কিভাবে করতে হয়, এইভাবে মূলত পাখিরা খাওয়া দাওয়া শিখে আর কি। জি জি জি। তো ভাই আমাদের একটু দেখাবেন দর্শকদের জন্য কি কি পাখি এবং কি রকম প্রাইস এখানে আছে? সানকোনোর আছে 5 পিস, 1 পিস আছে পাইনাপেল কোনোর, 1 পিস আছে লরির বাচ্চা। লরির বাচ্চা না? জি। আচ্ছা, একটা দুইটা হাতে নিয়ে একটু দেখান আমাদেরকে। সানকোনোর পাখির বাচ্চা, সানকনিওরের পাখির বাচ্চা, চমৎকার পাখির বাচ্চা, ফার্স্ট ক্লাস। কালার কোয়ালিটি অনেক সুন্দর হবে। আর সানকোনোরের কালার তো হইতে প্রায় 1 বছর সময় লাগে যায়। 1 বছর সময় লাগে যায়, এটা কয়েকবার total মল্টিং হলুদ করার হয়ে যাবে পরে একদম। মানে হবে আর কি। জি। তো প্রাইস কত করে যাচ্ছেন এগুলো? 14000 টাকা 14000 টাকা পার পিস। পার পিস, কম দাম হবে না? আলোচনা সাপেক্ষে। আলোচনা সাপেক্ষে, মানে ফোন দিলে এটা আর কি আপনার সাথে কথা বলে একটু আলোচনা করা যেতে পারে আর কি। এখানে সেই আছে সুযোগ ছোট পাখিও আছে, এই যে একই দাম, একই দাম। 14000 টাকা পার পিস। জি, তবে এটাও কি সানকনিওরে 14000 টাকা যাচ্ছেন? 14000 টাকাই। আচ্ছা, আর এখানে আছে একটা পাইনাপেল কোনোর, পাইনাপেল কোনোর চাষ না? এটা রেড ফ্যাক্টর হবে, আচ্ছা, ফুল টেম, কোনো কামড় দিবে না। জি 4500 টাকা। 4500 টাকা। জি, এখানে একটা আছে রেইনবো লরির বাচ্চা। রেইনবো লরি, জি, অনেক সুন্দর কালার কোয়ালিটি হয়, আর এগুলো মানুষের মতন কথা বলতে পারে। রেড কলার লরি এটা। রেড কলার লরি না? জি, আচ্ছা আচ্ছা, এটার দাম হচ্ছে 11000 টাকা। 11000 টাকা যাচ্ছে। জি জি জি। আচ্ছা, এই হচ্ছে ভাইয়ের হ্যান্ড টেমের বেবি। আর এখানে কিছু দেখা যাচ্ছে বড় এখানে পাখি। আছে বড় পাখি, দুইটা সাদা অ্যালবিনো লাল চোখ, আচ্ছা। আর একটা হচ্ছে ক্রিমিনো। ক্রিমিনো না? জি, আচ্ছা, এগুলো কত করে যাচ্ছে? পার পিস 15000। তবে সাদা দুইটাই কথা বলে, মিঠু মিঠু বলে। মিঠু মিঠু বলে, মানে আরো কি কথা বলা চান্স এই আছে? মাত্র শুরু করছে, ওদের বয়স তো হয় না এতটা, আচ্ছা। 6 মাস প্লাস। জি, মাত্র কথা বলা শুরু করছে, মানে মিঠু মিঠু। এখন কথা শিখালে প্রচুর কথা শিখবে। প্রচুর কথা শিখবে না? জি। তার মানে যারা নিবে তারা অনায়াসে কথা শিখাইতে পারবে আর কি হ্যাঁ, সুন্দরভাবে। হ্যাঁ, তো এগুলো প্রাইস কত করে যাচ্ছেন? 15000 টাকা পার পিস। 15000 টাকা পার পিস যাচ্ছেন আর কি। ঠিক আছে, সাইফুল ভাই আপনার নাম্বারটা একটু বলবেন। 01849493276। আর লোকেশন হলো ঢাকা কমলাপুর। ধন্যবাদ। আসিম ভাই, এটার মিউটেশন এবং প্রাইস কত যাচ্ছেন? এটা অরেঞ্জ অফলাইন, অরেঞ্জ অফ লাইন, 2 বছর বয়স, 2 বছর ছেলে বয়স। পাখি। ছেলে পাখি, জি আচ্ছা। টেম পাখি, জি, টেম পাখি। টেম পাখি, আচ্ছা। প্রাইস কত যাচ্ছেন এটার? 5000 টাকা ভাইয়া। 5000 টাকা যাচ্ছেন প্রাইস।
কম দাম হবে নাকি ফিক্সড প্রাইস? হ্যাঁ, কম করা যাবে, 4,500 টাকা রাখা যাবে। একদম 4,500 টাকা রাখা যাবে আর কি। 4,500 টাকা। আচ্ছা, এখানে আর কি কি আছে ভাই আপনার কাছে? এখানে লরি আছে, পাইনাপেল কুনুর আছে, গ্রিন চিকুনুর আছে নিচে। আচ্ছা, লরিটা এগুলো কিরকম এইজ এবং বয়স কত যাচ্ছে, মানে এগুলো আপনার 2 বছর প্লাস। 2 বছর প্লাস। হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত যাচ্ছেন ভাই? 32,000। 32,000। আচ্ছা, নিচে আছে হচ্ছে পনিয়র পাখি আছে। হ্যাঁ, কুনুর এগুলো বয়স হলো 16-17 মাস। 16-17 মাস। হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে যাচ্ছেন ভাই? 8,500 টাকা 8,500 টাকা জোড়া না পিস? জোড়া। জোড়া 8,500 টাকা। আচ্ছা, আর এখানে ককাটেল দেখা যাচ্ছে। পকেটের মেল, মেল না? ঝর্ণাপাল। ঝর্ণাপাল মেল। হ্যাঁ, 15 মাস বয়স। 15 মাস বয়স। হ্যাঁ, 2,500 টাকা। 2,500 টাকা। এখানে দেখা যাচ্ছে আরো কিছু পনির দেখা এখানে যাচ্ছে। দুটোটাই সুপার টাইম। দুটোটাই সুপার ট্রেম। এটা 12,000 টাকা। দুটো 12,000 টাকা না? আচ্ছা, দুটো 12,000 টাকা সুপার ট্রেম। এখানে ও হাতে কামড় দিয়ে দিচ্ছে আমারে। আচ্ছা, এই হচ্ছে হ্যান্ড টেম বেবি। এগুলো হেভি পাল। আমি পার্ল আছে না? হেভি পালের বেবি, মোটামুটি আচ্ছা। হালকা হালকা খাওয়া শিখে গেছে। আচ্ছা আচ্ছা 3500 টাকা পার পিস চাচ্ছি, 3,000 হলে বিক্রি করবো। আচ্ছা, আর এগুলো আর এটা দাম চাচ্ছি 2,000, হয়তো 200 কম হলে ছেড়ে দিব। ছেড়ে দিবেন। আর এখানে এক পিস, এটা কি বাজারি কোন লাভবার্ড? বাজিগারের বেবি, বাজিগারের বেবি। এটা ট্যাম করা। আচ্ছা, এটা দাম চাচ্ছি 300 টাকা, মাত্র 300 টাকা। মাত্র 300 টাকা যাচ্ছেন না? আচ্ছা, ঠিক আছে। এখানে আরো কিছু ইয়েলো দেখা যাচ্ছে। এগুলো 400 টাকা পার পিস। 400 টাকা পার পিস। জি, বাজিগার গুলো। আচ্ছা, আর এখানে আর এগুলো 1,500 টাকা পার পিস। কত করে যাচ্ছেন ভাই? 1,500 টাকা পার পিস। 1500 টাকা পার পিস। আর এখানে ককাটেলগুলো নতুন ওগুলো 3,000 টাকা পার পিস। লুটেরও 3,000 টাকা পার পিস। হ্যাঁ, আর হোয়াইট পেস্টটা 2,500 টাকা। হোয়াইট ফেসটা 2,500 টাকা। ওই হচ্ছে হোয়াইট ফেস হচ্ছে 2,500 টাকা। আর লাভবার্ডগুলো? লাভবার্ড গুলো আপনার অফলাইন গুলো 6,500 টাকা। জি। আর অফলাইন ছাড়া অন্যগুলো 2,500-3,000 টাকার মধ্যে। 2,500 থেকে 3,000 টাকার মধ্যে। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে আজকে আমাদের কাশেম ভাইয়ের পাখি। তো আমরা এখন কাশেম ভাইয়ের কাছ থেকে নাম এবং আপনার লোকেশন এবং ফোন নাম্বার জানবো ভাই। অনেকে ভুল বুঝে, আর এই যে এটা হচ্ছে 2,500 টাকা, 3,000 টাকা পার পিস। অনেকে ফোন দেয় ভাই 3,000 টাকা জোড়া চাইছেন। ভাই, আচ্ছা, 3,000 টাকা জোড়া লাভবার্ড নাই বাংলাদেশ। নাই নাই, হ্যাঁ আর নাই। যেটা পাইবেন ইম্পোর্টের মাল পাবেন, ঠিক আছে, নিলে 100 টাকার ভিতরে ডেট। আচ্ছা, এখন আপনার ফোন নাম্বারটা একটু বলবেন। 0167 459 4455। ঠিকানা মোহাম্মদপুর গাড়াতে। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। মাইদুল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে কি কি পাখি আনছেন ভাই, একটু দেখাবেন আমাদেরকে। আজকে বেশি পাখি আনি নাই, বাড়িতে গেছিলাম তো পাখি বিক্রি করে আবার আইছি। আবার আইছেন না? জাবা আছে, বাজরিগার আছে। আচ্ছা বাজে, এখন আমরা এখান থেকে শুরু করি। আপনার জাবার থেকে শুরু করি। জাবা এগুলো কত করে যাচ্ছেন ভাই? জাবা চাচ্ছি হলো ভাই কালোটা 1,500 টাকা, আর হোয়াইটটা হলো 1,700 টাকা। 1,500 টাকা। আচ্ছা, আর এইখানকার এইগুলো বাজেগার গুলো ভাই? এগুলো ভাই নিউডাল পাখি 550 টাকা জোড়া। আচ্ছা, আর নিচের গুলো ভাই? নিচের গুলা নিচের 2 কাছে সব রানিং পাখি 750 টাকা জোড়া। 750 টাকা। কয় এগুলো কি সব ফিক্সড প্রাইস নাকি কম দাম হবে? ভাই অল্প কিছু কম হবে। অল্প কিছু কম হবে। আর এই কবুতর ঘুঘুগুলো কার ভাই? কবুতর আরেকজনের রেখে গেছে ভাই, কবুতর বিষয়ে আমি জানি না খুব বেশি। আচ্ছা, কবুতর ঘুঘু সম্পর্কে আপনি জানেন না। এইখানকার বাজারিগর গুলো? ওই তো এগুলো সেম, নিচের 2 কাছায় সেম পাখি। নিচের 2 ভাগের সেম পাখি। আচ্ছা, আর এই ফিন্স গুলো ভাই? গোল্ডেন ফিঞ্চ হলো বিভিন্ন কালার আছে, বিভিন্ন দাম আছে। যদি কারো প্রয়োজন হয় ফোন দিলে দামাদামি করে নিতে পারবেন। আচ্ছা, আর এইটার দাম কত চাচ্ছেন? ব্লুটার পেয়ারের এগুলোর দাম চাচ্ছি হলো 7,000 টাকা। 7,000 টাকা চাচ্ছেন। আচ্ছা, এখানে বিভিন্ন মিউটেশনে বিভিন্ন দামের পাখি আছে, চাইলে বন্ধুরা যোগাযোগ করে নিতে পারেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন। 017 জি। 44 200 229। বন্ধুরা যারা ফিন্স পাখি কালেকশন করতে চান তারা কিন্তু আমাদের শুভ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে শুভ ভাইয়ের পাখি ফিন্স সাথে সাথে আরো অনেক ধরনের পাখির ভ্যারিয়েশন আছে, তো আমরা একটু জানার চেষ্টা করবো। ভাই এগুলোর প্রাইস কত করে যাচ্ছেন? একদম ভাই 400 টাকা জোড়া। 400 টাকা জোড়া? জি। আচ্ছা, এগুলার একদম ব্রিডিং এজ কমপ্লিট তো? এগুলো আপনার রানিং আছে, কিছু পাখি আছে 2-3 জোড়া আছে নিউ অ্যাডাল। নিউ অ্যাডাল। নিউ অ্যাডাল পাখিও চাই, তো এই জন্য আর কি। আচ্ছা, নিউ অ্যাডাল পাখি চাই আনছেন। আর আচ্ছা, এখানে বোধ হয় একদম ফ্যামিলি সহ আছে, ফ্যামিলি প্যাকেজ সহ আছে আর কি। তো এইখানে দেখা যাচ্ছে বাজারিগরের এটা কি, এটা কয়টা কি আছে ভাই এখানে? এখানে 3টা বেবি আছে। 3টা বেবি আছে। এটা প্রাইস কত যাচ্ছে? 1,500 টাকা। 1,500।
আর এখানে 4টা বেবি আছে, জি এটা 1600 টাকা। 1600 টাকা, 4টা বেবি 1600 টাকা। আচ্ছা, আর এখানে কয়টা আছে ভাই? এখানেও 4টা আছে, এখানেও 4টা বেবি আছে। এটা 1600 টাকায়। এটা যাচ্ছেন। আচ্ছা, আর এখানে দেখা যাচ্ছে ফিল দেখা যাচ্ছে ভাই, প্রিন্ট হাড়ি সহ এটা আপনার 1000 টাকা। এটা 1000 টাকা। 3টা বাচ্চা baby আছে। 3টা বেবি সহ 1000 টাকা। আচ্ছা, আর এখানে এখানে আছে 3টা বেবি, এটা 1500। 1500 টাকা যাচ্ছে। আচ্ছা, এই আর আরো হচ্ছে এখানে ভাইয়ের আউল ফিঞ্চ গুলো কত করে যাচ্ছেন ভাই? আউল প্রিন্ট ভাই 2200 টাকা। 2200 টাকা জোড়া। হ্যাঁ, আর এই যে গোল্ডিয়ান আছে, গোল্ডিয়ান জোড়াটা ভাই 4000। গোল্ডিয়ান 4000। ইয়েলো রেড হেড, ইয়েলো রেড আর হেড লং টেল জোড়াটা 2000 টাকা। লং টেলটা 2000 টাকা না? আচ্ছা, আর এই ডোব আর গুলো ভাই? এখানে ছোট, এখানে স্নো হোয়াইট আছে, স্নো হোয়াইট 500 টাকা জোড়া। আচ্ছা, আর যেগুলো কেস্টেড এগুলো 700 টাকা জোড়া। 700 টাকা জোড়া। ক্রেস্টেড গুলো 700 টাকা জোড়া। আচ্ছা, আর ডোব গুলো কত যাচ্ছেন ভাই? ডাবগুলো ভাই রানিং গুলো 700, সব নিউ মডেল গুলো 600। আচ্ছা, আর রেড জোড়াটা 2000। এই রেড জোড়াটা হচ্ছে 2000। 2000 একদম রানিং পেয়ার। একদম রানিং পেয়ার। আচ্ছা, আর নিচে আছে লটিনো বাজবি। লোডিনো বাজিমের কত করে যাচ্ছেন ভাই? লটিনো বাজবি ভাই 1300 টাকা জোড়া। 1300 টাকা জোড়া একদম না? রানিং পেয়ার। রানিং পেয়ার। জি, আর অ্যালবিনো 1100। আর এলবিন এখন। আচ্ছা, এই তবে আপনার নাম্বারটা একটু বলবেন। 01760 জি, 567356। আমার লোকেশন মিরপুর 1, দারুসালাম থানা। ধন্যবাদ ভাই। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি? আছি, ভালো আছি। তো ভাই আপনার কাছে তো বরাবরের মতো হিউজ পকাটেল কালেকশন দেখা যাচ্ছে। পকাটেল, হ্যাঁ, ইউজ পরিমাণ কালেকশন আছে। আচ্ছা, এগুলো প্রাইস কত করে যাচ্ছেন ভাই? 5500 টাকা জোড়া। 5500 টাকা জোড়া। ভাই 3000 টাকা দেন। আচ্ছা, এগুলো কিন্তু 7 মাস 8 মাস বয়স। এগুলো মেল 7 ফিমেল, মাস বয়স। হ্যাঁ, মেল ফিমেল 100% কনফার্ম করে দেব। মিল ফেমিল কনফার্ম করে দিবেন। জি। জোড়া চাচ্ছেন 5.5। 5500 টাকা জোড়া চাচ্ছেন। আচ্ছা, যদি কেউ নেয় আপনার চ্যানেলের নাম্বার একদম 5000 দাম। একদম 5000 না? এখানেও 5000। আচ্ছা, এইখানে যা আছে এগুলো 5000। 5000। নিচে আছে, নিচের গুলা কত করে যাচ্ছেন ভাই? নিচে অ্যাডাল্ট পেয়ার, এগুলো আপনার পালগুলা 7500 টাকা। আচ্ছা, আর ওই যে কালোগুলা, হ্যাঁ হ্যাঁ, কালোগুলা 4500 টাকা জোড়া। কালোগুলো 4500 টাকা। আর এখানে হিউজ হচ্ছে বাজারি ঘরের কালেকশন দেখা যাচ্ছে। আর এই পাখি অনেক বিক্রি করে দিছি, খাঁচা খালি হয়ে গেছে। কালা খাতা খালি হয়ে গেছে না? সব পাইকারি এতে চলে গেছে এখানে। সব পাইকারি চলে গেছে আর কি না? আচ্ছা, ঠিক আছে। তো ওইগুলো কত করে বিক্রি করছেন ভাই? পাইকারি দামটা আসলে বলবো না, রানিং ডিম বাচ্চা করা জোড়া 700 টাকা। দুটা 700 টাকা। হ্যাঁ, ওই যে এখানেও আছে, দেখেন আপনি সামনে। এখানেও আছে না? ওই জাবা আছে 1500 টাকা জোড়া। জাবা আছে 1500 টাকা জোড়া। জি। আচ্ছা, আর এগুলো ভাই? এগুলো লাভবার্ড, ওই যে নিচে লাভবার্ড আছে দেখেন। হ্যাঁ, লাভার 4500 টাকা। 4500 টাকা। এটা আর উপরে 400 টাকা জোড়া। 400 টাকা জোড়া। আচ্ছা, মাশাআল্লাহ দিলে হচ্ছে আমাদের আনিস ভাইয়ের পাখি। আনিস ভাই, আপনার নাম্বারটা বলবেন? ভাই নাম্বারটা বলেন। 017 জি 57 জি 32 জি 1826। 1826। জি ভাই, লোকেশন মিরপুর 1, হাটের পাশে। আরে ধন্যবাদ ভাই। ধন্যবাদ ভাইয়া। এটা কাগজ না লাগলে বন্ধুরা, যারা গোল্ডিয়ান পাখি খুঁজতেছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই চমৎকার চমৎকার পাখি কিন্তু আজকে নিয়ে আসছে। এ হচ্ছে গোল্ডিয়ানের কালেকশন। ভাই কত করে যাচ্ছেন? যে ভাই ইয়েলোটা আপনি 4000, ইয়েলো 4000, গ্রিন 3500, গ্রিন 3500, 3500। হ্যাঁ, আর হাইটেলটা 3500। আচ্ছা, আর 3500 টাকা। এগুলো সব কি ব্রিডিং এজ কমপ্লিট হয়েছে ভাই? ব্রিডিং এজ কমপ্লিট? হ্যাঁ, গ্রিন, ভাই সব বিডিং পেয়ার। সব ব্রিডিং পেয়ার। আচ্ছা, এখানে এখানেও গ্রিন আপনি 3500, ইয়েলো 4000। আচ্ছা, আর এই অরেঞ্জ একটা আছে, এটা আপনি 4500 টাকা। আর লং টেল একটা চাচ্ছেন? লং লং টেল আপনি 1500 টাকা। আচ্ছা, এই জায়গা ভাই এই সেম প্রাইসই ভাই। সেম প্রাইস। আর এইগুলো আউলটা 2000 টাকা। আউলটা 2000 টাকা না? হ্যাঁ। আচ্ছা, আর এইটাই যে এই মাস্কেটটা 3500 টাকা। মাস্কেটটা 3500 টাকা। তো ভাই আপনার নাম্বারটা একটু বলুন। 01671 জি 553380। লোকেশন ভাই? মিরপুর 60 ফিট। ওকে ভাই, ধন্যবাদ ভাই। গরমে অস্থির লাগতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাই। অন্য কোনো দিনের চেয়ে আজকে অনেক বেশি গরম না? জি ভাই, অনেক গরম। আচ্ছা, এই গরমের মধ্যে পাখিদের সুস্থ রাখার জন্য দর্শকরা কি করতে পারে? এটা পাখি
আপনার স্যালাইন দিয়ে রাখতে হবে। স্যালাইন দিয়ে রাখতে হবে না? পাখির যে স্যালাইনটা আছে এই স্যালাইনটা দেওয়াই সবচেয়ে ভালো। সবচেয়ে ভালো। আচ্ছা দেখি আমরা এখন ভাইয়ের কাছে কি কি পাখি আছে। তো ভাই এই ঘুঘুগুলো কত করে যাচ্ছেন? এগুলো 600 টাকা পেয়ার। 600 টাকা পেয়ার না? জি। আচ্ছা, আর এই লাভবার্ড ভাই? ব্লু মাস্কটা 8000 টাকা পেয়ার। ব্লু মাছ 8000 টাকা পেয়ার। পেয়ার, হ্যাঁ। আচ্ছা, এটা কি আপনার রানিং পেয়ার? একবারে রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি। ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এগুলো এখানে ব্লু মাস্কটা হলো ছেলে, ছেলে। আচ্ছা এটা আলাদা, আর এই দুইটা হলো জোড়া। আচ্ছা, মানে এইটা আর এইটা হচ্ছে জোড়া। জোড়া। হ্যাঁ, এই জোড়াটা পড়বে একদম 6000 টাকা। 6000 টাকা। আর সিঙ্গেলটা? সিঙ্গেলটা পড়বে 3000 টাকা। সিঙ্গেলটা ব্লু 3000 মাস্ক টাকা। আচ্ছা, আর এখানে বেশ ফিন দেখা যাচ্ছে। এগুলো লং টেল গুলো পড়বে 1500 টাকা জোড়া, আচ্ছা। আর প্রিন্স গুলো পড়বে 1000 টাকা। আচ্ছা, এগুলো ইমু প্রিন্স। ক্রিম। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে একটা পনির দেখা যাচ্ছে ভাই। এটা 10000 টাকা পড়বে ভাই। 10,000 টাকা জোড়া না জোড়া। সিঙ্গেল? জোড়া। এটা ডিম বাচ্চা করা এবং কি দুইটা পাখি টেম। দুইটা পাখি টেম, ডিম টেম। বাচ্চা করা টেম। যে নিবে অবশ্যই আমি দেখাই দিব। দেখাই দিবেন। আচ্ছা, আর এই জাভাগুলো? জাবা হোয়াইটটা 1500 টাকা, আর জি। ব্ল্যাকটা 1000 টাকা একদম। আচ্ছা, হোয়াইটটা 1500 টাকা, ব্ল্যাক 1000 টাকা একদম। জি। আচ্ছা আচ্ছা, জাপানিজ গুলো 2500 টাকা জোড়া। জাপানিজ গুলো 2500 টাকা জোড়া। র্যাম্বো গুলো পড়বে 1000 টাকা জোড়া। 1000 টাকা জোড়া। ক্লাসিক গুলো 600 টাকা জোড়া। ক্লাসিক গুলো 600 টাকা জোড়া পড়বে। আচ্ছা, আর এই ঘুঘু এটা পড়বে 600 টাকা। ঘুঘুটা পড়বে 600 টাকা। আচ্ছা, এখানে কবুতরটা ভাই নাকি আপনার নাকি এটা কার? কবুতরটা পড়বে ভাই 1500 টাকা পেয়ার। ভাই এই কবুতরের নাম কি ভাই? এটা লক্ষা। লক্ষা না? হ্যাঁ, ডিম বাচ্চা করা, এটা 1500 টাকা পড়বে। 1500 টাকা জোড়া। আচ্ছা, এ আর হচ্ছে এখানে ভাইয়ের এক পেয়ার কোকাটেল আছে রানিং ডিম বাচ্চা করা, এটা পড়বে 7000 টাকা। ঠিক ফিক্স 7000 টাকা পড়বে। 7000 টাকা। ডিম বাচ্চা করা, 100% ডিম বাচ্চা করা। 100% ডিম বাচ্চা করা। আচ্ছা, ভাইয়ের একটু নামটা এবং ফোন নাম্বারটা একটু আমার বলবেন। নাম জুলহাস। জুলহাস ফোন ভাই। নাম্বার 017 জি 8010 জি 9955। জি। আমার লোকেশন মিরপুর 12। মিরপুর 12। ধন্যবাদ ভাই। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। ভাই কি এত অফার কি অফার ভাই আজকে? অফার চলতেছে, এই যে লাভবার্ডের অফার, কারণ একটা খামার কিনছিলাম অনেকগুলি পাখি। আচ্ছা। এই জন্য এই যে দেখেন সব মাথা লাল, খালি মাথা লাল। মাথা লাল। এই যে মাথা লাল, এই যে মাথা লাল, সব দিকে সবকিছু অফারে কি রকম দিচ্ছেন? অফার। যেটা বাজারে 5,500 থেকে 6,000, আমার কাছে 5,000। 5000 না? হ্যাঁ, জোড়ায় 500 টাকা কম আছে একবার 100%। আইডি কিন্তু কোনো ইনফুডের পাখি না, সব আমার হোম ব্রিডের পাখি, তো সব হোম ভিডিও এলাকার পাখি এবং ঢাকায় যারা পালে ওদের পাখি। তাদের পাখি সংগ্রহ জি, করছেন। আচ্ছা, একদম 100%। তাহলে এখন এই জোড়াটা কত যাচ্ছে এই ভাই? জোড়াটা কিন্তু দুই কালার। অনেকে ভাববে কি কিরে কালার দুইটা আবার জোড়া হইলো কেমনে? হ্যাঁ। ওরা নিজেরা জোড়া নিচ্ছে। নিজেরা জোড়া নিছেন? একসাথে ধরেন 50 পিস পাখি ছাড়া ওরা পছন্দ করে জোড়া নিচ্ছে। জোড়া নিচ্ছে, তাই না? এই পছন্দ করে জোড়াগুলো বেশ ভালো চলে এটা- আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কারণ খুব ভালো নিজেরা চলে। জোড়া নিলে জোড়া ভালো হয় এবং ডিম বাচ্চা ভালো করে। ডিম বাচ্চা ভালো আশা করে। করি এরা জোড়া আছে এবং এটা 4000 টাকা চাওয়া দাম। 4000 টাকা চাওয়া দাম। পাশে আরেকটা জোড়া, এটা একটু বয়স কম, এটার আচ্ছা। দাম মাত্র 3500 টাকা। 3500 টাকা বয়স, জি। 3500 টাকা এখানে দুইটা পাল, পার্ল। আচ্ছা হ্যাঁ কোকাটেল পাল, যেটা খুব কম পাওয়া যায়। আচ্ছা, এই দুইটার দাম চাওয়া হচ্ছে 7000 টাকা। 7000 টাকা যাচ্ছে। এটা নিউ এডাল, নিউ অ্যাডাল, বয়স কিন্তু কম, মাত্র 6 থেকে 7 মাসের ভিতরে। 6 থেকে 7 মাস। আচ্ছা, পাশে আছে এক জোড়া ফিশার লাভবার্ড, এটা লাইন ফিশার বলে। লাইন ফিচার বলে না? লাইন ফিশার, এটার দাম 4500। এটা 1 বছর প্লাস, কিন্তু এখনো ডিম বাচ্চা করানো হয় নাই। জোড়া মিলছে, কোনো জোড়া মারামারি করবে না, একদম একসাথে থাকে। আচ্ছা, ঠিক আছে। পাশে একটা জোড়া আছে নিচে, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 5500। 5500। আচ্ছা, জি, এগুলো একবারে মানে একসাথে ধরা হয়েছে খামারে, জি। মানে এক বক্সে। এক box এ। এগুলি 100% জোড়া হবে। আচ্ছা, এখানে আছে বাজিগার, অ্যালবিনো, জি। যেগুলি রেড আই, এটা 400 টাকা পিস। আর যেগুলি নরমাল ব্ল্যাক আইয়ের মধ্যে, এগুলি 300 টাকা পিস। 300 টাকা আর পিস। নিচে আছে 200 টাকা পিস। পিসে 200 টাকা পিস। একদম কমায় বলেছে, এগুলি 3 মাস 4 মাস করে বয়স, মাত্র 200 টাকা পিস। পিস। এখানে আরেক জোড়া কোকাটেল আছে, এটা 6000 টাকা, এটা কিন্তু নরমালটা। নরমালটা আছে। হ্যাঁ, আর এই যে এখানে লাভবার্ড, এখানে আরো আছে কিছু, জি। এগুলি আরেকটু কম রাখবো। আর একটু কম লাগবে? হ্যাঁ, এটা আরো কম রাখবো। এগুলি জোড়া 4500 করে রাখবো। জোড়া 4500। একদম রেড অফ লাইন, কিন্তু পাখি দেখতে হবে। আচ্ছা, ঠিক আছে। এই হচ্ছে ভাইয়ের পাখি। বাসায় আরো পাখি আছে, বাসায় আরো পাখি আছে না? আর সব পাখি তো বাসায় বাজারে আনা যায় না। আনা যায় ডিম না। নিয়ে বসে আছে, আচ্ছা, ডিমে যাবে, ব্রিডিং এর সময় হয়ে গেছে, এগুলি বাজারে আনলে পাখি নষ্ট হয়ে যায়। অবশ্যই আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি, আপনারা এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলে দেখে আবারও দামাদামি করে নিতে পারবেন। আচ্ছা, আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01912 জি 049427। লোকেশন টঙ্গী চেরাগালি। আপনি
আমরা কিন্তু পাখি হোম ডেলিভারি করে থাকি, সেটাও বলে দেই। সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করলে পাখি পেয়ে যাবেন এবং পাখি পাবেন নিরাপদে। পাখি পাবে নিরাপদ। নিরাপদে কিভাবে? সেটা হলো আমরা পাখি দিব বাসের কাউন্টারে, কাউন্টার মালিক উঠাই দিবে হলো গাড়িতে। সেই জন্য পাখি কোনো মিস্টেক হবে না, আপনার টাকা রিস্ক নাই। রিস্ক হইলে আমরা কাউন্টারকে ধরবো, কারণ কাউন্টার আমাদের এলাকার। ঠিক আছে, এইভাবে আমরা পাখি দিয়ে থাকি এবং নিরাপদে পাখি পাবেন। ধন্যবাদ ভাই। ধন্যবাদ। কেমন আছেন ভাই? এই তো ভাই ভালো আছি, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। তো ভাই এগুলা বাজারই করে এই যে, এবং কিরকম চাচ্ছেন কি? এগুলো 600 টাকা জোড়া হবে। 600 টাকা। এটার বয়স কিরকম হয়েছে? এগুলো সব অ্যাডাল্ট পাখি, ডিম বাচ্চা করা। সব অ্যাডাল্ট পাখি, ডিম বাচ্চা করা। জি। 600 টাকা পেয়ার চাচ্ছেন? 600 টাকা পেয়ার। আচ্ছা। আর এখানে যে ইয়েগুলো আছে ডায়মন্ডটা বলো আপনার বাচ্চা হলো 500 টাকা জোড়া। 500 টাকা জোড়া। আর রানিং জোড়া হলো 800 টাকা জোড়া। 800 টাকা জোড়া। আর ককাটেল যেখানে দেখা যাচ্ছে এটা? ককাটেল এই যে আপনার জোড়া না, সিঙ্গেল সিঙ্গেল, এটা মেল ওটা ফিমেল। আচ্ছা। ওই নিচেটা পড়বে হলো আপনার 1500 টাকা, এটা 1500 টাকা পড়বে। আচ্ছা। আর এই এটা কনিওরটা? কোনোর এটা হাফ ট্রেম। হাফ টেম? হ্যাঁ, এটা পড়বে 5000 টাকা। 7000 টাকা। আচ্ছা। আর এইখানে যে এক জোড়া আছে এটা? এটা পড়বে হলো আপনার 6500 টাকা। 6500 টাকা না? আর এই যে এই জামাগুলো? জামা হলো 1600 টাকা জোড়া। জামাগুলো 1600 টাকা জোড়া। 1600 টাকা জোড়া। আচ্ছা। এখানে একটা চমৎকার লাভবার্ড দেখা যাচ্ছে ভাই, এটা? এটা হলো মেল। মেল? জি। এটা হলো 3500 টাকা। 3500 টাকা। আর এখানে এক পিস? ভাই এটা সেল হবে না। এটা সেল হবে না? না। না। আচ্ছা। এই ভাইয়ের কাছে এই আজকে পাখি ছিল। তো ভাই একটু আপনার নাম্বারটা বলবেন? 014 জি। 014 হ্যাঁ আবার? 014 জি 11 জি 33 জি। 0। ধন্যবাদ ভাই। না না। আরিফ ভাই কি এই জোড়াটা কি বিক্রি করে ফেললেন? জি ভাইজান বিক্রি করলাম। আচ্ছা, বিক্রি করলেন। ওটা কি রিং ছাড়া না? ভাইরা দেখেন আরিফ ভাই কিন্তু এই রিং ছাড়া না? বিক্রি করে ফেলছে এবং খুবই চমৎকার পাখি, সুন্দর পাখি। এটা রিং আলাদা। এই দারুণ পাখি, দারুণ পাখি, কালারফুল পাখি, চমৎকার পাখি। এই হচ্ছে আরিফ ভাইয়ের পাখি। তো আরিফ ভাই এটা কত বিক্রি করলেন ভাই? এটা ভাইয়া খুবই সিম্পল, অনেক ভাই অনেক দূর থেকে আসছে। আচ্ছা। 50,000 টাকা বিক্রি করলাম। আচ্ছা। তো একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই কোথা থেকে আসছেন ভাই? সিলেট থেকে। সিলেট থেকে আসছেন? তো ভাই আপনি সিলেটে তো বোধহয় আরো অনেকে পাখি বিক্রি করতো, আপনি আরিফ ভাইয়ের কাছে কেন আসলেন? না, আরিফ ভাইয়ের সাথে আমি ভিডিওগুলো দেখি তো, অনেকগুলো ইউটিউব চ্যানেল আমার সাথে অ্যাড আছে ফেসবুকে, দেখে আমি আরিফ ভাইয়ের ভালো লাগছে, ওনার কাছে আনগুলো কালেকশন ভালো তো, জি জি, এই জন্য ওনাকে আমার পছন্দ হয়েছে, ওনার লেভেলস দেখে আমার পছন্দ হয়েছে, এই জন্য ওনার কাছে আসা। আচ্ছা। লেবাই থেকে বলেন সিলেট থেকে আসছেন, ভাই নামটা একটু বলবেন? আমরা মামুন। মামুন, ঠিক আছে। তো ভাই পাখিটা যে নিলেন এবার তো ইনশাল্লাহ ব্রিড করাবেন? ইনশাল্লাহ, তার জন্যই নিচ্ছি, এখন আরিফ ভাই ভরসা করে নিচ্ছি আর কি আরিফ ভাইয়ের উপরে, বাকিটা আল্লাহ। আমি এতটুকু বলে দিতে পারি, ইনশাআল্লাহ পাখি যদি কখনো ভিড়ের সমস্যা হয়, হ্যাঁ, সেক্ষেত্রে আমাকে আগে জানাবেন, অবশ্যই আমি আগে পাখি চেঞ্জ করে দিই। তাই না? এটা সবার জন্য ভাই, সবার জন্য না? এই ধরনের গ্যারান্টি কিন্তু সবাই দেয় না। জি, একটাই রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে পাখিটা সুস্থ নেবেন, সুস্থ পাখি সুস্থ নিয়ে দিবেন। তো ভাই পাখিটার দাম কত বললো আরিফ ভাই? তো যেটা বললো সেটাই কি, নাকি এই কম বেশি কিছু আছে? আরিফ ভাই তো 55 বলছে, এটা তো পারি নাই, পারেন? তো 50-এ। আচ্ছা, 50 নিয়েছেন না? আচ্ছা, জি ভাই ধন্যবাদ। এছাড়া আমরা আরিফ ভাইয়ের কাছে আরো কি কি পাখি আছে এই সম্পর্কেও আমরা জানবো ভাই। আর কি কি আছে ভাই এখানে? এটা কি রোজেলা নাকি ভাই? এটা রোজেলা ভাইয়া, ডিএনএ করা ছিল, বাট ডিএনএ কার্ডটা এক পুলিশ অফিসার আমি বাইরে গেছে ট্রেনিং এর জন্য, আচ্ছা, এজন্য কার্ডটা দিতে পারতেছে না, এই জন্য পাখিটা মূলত বিক্রি করে দিছে। বিক্রি করে দিছে? বিক্রি করে দিছে। আচ্ছা। আপনি কত যাচ্ছেন? এটা দাম চাচ্ছি 35,000, বাট যদি কেউ দামাদামি না করে তাহলে একদম 30,000। একদম 30,000 টাকা দিয়ে দিবেন। আচ্ছা, এখানে আরো সানকনিওর দেখা যাচ্ছে ভাই, আপনার এগুলো কি রকম চাচ্ছেন? এগুলো ভাই যদি কেউ নেয়, বাইরে যে দামে দিছি সেম এই দামে দিয়ে দেবো 50,000 করে। 50,000 করে। এগুলো সব ডিএনএ কার্ড আছে ভাই? হ্যাঁ, এগুলো সব ডিএনএ কার্ড আছে ভাই, সব ডিএনএ কার্ড আছে না? আচ্ছা, এগুলো সবই ডিএনএ কার্ড এবং কি সব কি ব্রিডিং এজ হয়ে গেছে ভাই? হ্যাঁ, সব ফিটিং এজ হয়ে গেছে। আচ্ছা, এখানে দুইটা সান করে জান্ডি কোনের ফিমেল আছে, রানিং ফিমেল, রানিং ফিমেল আছে না? এটা পার পিস পাবে 15,000 করে। পার পিস 15,000 আর করে। দুইটা সানের বেবি আছে, যে খাওয়া শিখছে, গেম করা, আবার হ্যান্ড ফিডিং দিলেও নেয়, হ্যান্ড ব্রিডিং দিলেও না? হ্যাঁ হ্যাঁ, এগুলো পড়বে হচ্ছে পার পিস 15,000। পার পিস 15,000 টাকা করে পড়বে। এই একটা পাইনাপেল কোনর আছে, এটা গ্যারান্টি করা, গ্যারান্টি করা? গ্যারান্টি করা, এটার দাম পড়বে হচ্ছে 10,000 টাকা। 10,000 টাকা পড়বে না? আচ্ছা, খুবই সুন্দর এবং খুবই চমৎকার পাখি, বরাবর এবং আরিফ ভাইয়ের কাছে সবসময় ভালো পাখি থাকে এবং সুন্দর থাকে। আচ্ছা, এখানে এগুলো কত করে যাচ্ছেন ভাই? এইগুলো? এগুলি ভাই সব রানিং, সব রানিং। এগুলো পার পেয়ার পড়বে 6,000 করে। 6,000 করে পড়বে না? আর এগুলো ভাই? এগুলো এগুলো আপনার 6,000 করে, অ্যালবিনোটা হচ্ছে 13,000। অ্যালবিনোটা 13,000 না?
আচ্ছা, এই হচ্ছে মোটামুটি মাশাআল্লাহ দিলে ভাইয়ের পাখি। আর এখানে লরি দেখা যাচ্ছে, লরি কি এটা অবস্থা ভাই? 100% একটা মেল। মেল, ডিএনএ করা না, রানিং মেল এটা। রানিং মেল আর কি। এটা প্রমাণ আমার কাছে, আমি চাইলে দিতে পারবো। আচ্ছা। এটা দাম পড়বে যদি দামাদামি না করে একদম 13,000। 13,000। আর এইটা এটা হচ্ছে টেম করা। টেম করা। এটা সম্ভবত ফিমেল হবে। মানে এখানে এখনো মেল ফিমেল কনফার্ম না আর এটা কি? কনফার্ম না। আচ্ছা। এটার বয়স 3 বছর। এটা 3 বছর বয়স। 3 বছর বয়স। এটা যে আপনার টেম করা, এটা রেড কালার লরি বলে। আচ্ছা। এটা দামটা একটু বেশি, 20,000 টাকা। 20,000 টাকা। আচ্ছা কারণ এটা বর্তমানে পাওয়া যাইতেছে কম। আচ্ছা, পাওয়া যেতেছে কম। মাশাআল্লাহ দিলে এই হচ্ছে ভাইয়ের পাখি। তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু দিবেন। 01717 জি 51 জি 32 জি 52। জি, ধন্যবাদ ভাই। নারায়ণ আপনার লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা। ফতুল্লা। ধন্যবাদ ভাই।